Do subscribe my YouTube channel before starting. Assalamualaikum everyone. I'm sharing my recent video with you. সো দেরি না করে প্রথমে লোকেশনটা বলে দিচ্ছি। আজকে চলে এসেছি টঙ্গীর পাখির হাটে। তো আপনারা যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা ব্রিজের নিচে, জাস্ট ইসলামী বাংলাদেশ ব্যাংকের অপোজিটই হচ্ছে এই পাখির বাজারটা বসে থাকে। প্রতি রোববারই এই পাখির বাজার বসে থাকে সকালবেলা। তো আপনারা লোকেশনটা যেভাবে আসবেন, যদি আপনারা উত্তরা থেকে বা মিরপুর, গুলশান বা এই বনানী এইসব জায়গার থেকে এসে থাকেন, তাহলে উত্তরা ক্রস করে আপনাদের আবদুল্লাপুরটা জাস্ট পার করে টঙ্গীর ব্রিজ ক্রস করে এখানে চলে আসতে পারবেন। আর যদি গাজীপুর এদিক থেকে আসতে চান, তাহলেও আপনাদের এই টঙ্গীতে চলে আসতে হবে। যে কাউকে জিজ্ঞেস করলে আপনাকে বলে দিবে যে পাখির বাজারটা কোথায় অ্যাকচুয়ালি বসে। আমি আজকে অনেক বেশি এক্সাইটেড, আমার প্রথমবার পাখির হাটে আসা। তো আমরা হচ্ছে একদম ভিডিওটা শুরুই করেছি একদম শেষ মাথা থেকে এসে। তো আপনাদের এখন একটু জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি শেষ মাথাটা থেকে ব্রিজটা কত দূরে। ওই দেখতে পাচ্ছেন ব্রিজটুকু, ওখানে হচ্ছে স্টার্টিং পয়েন্ট, যেখানে আপনারা মূলত বিভিন্ন পাখিগুলি পাবেন। আর ভিতর দিয়ে যত আসবেন পিছনের সাইডে কবুতর, অন্যান্য জিনিসগুলি পাবেন। তো আস্তে আস্তে ভিডিওটি দেখুন, জেনে যাবেন যে কি কি আছে, কি কি এই হাটে আপনারা আসলে পাবেন। তো এই হাটে আসার পর যেটা আমার চোখে পড়লো, পাখির সাথে সাথে সবচেয়ে বেশি এখানে কবুতর, ভ্যারাইটিস অফ কবুতর পেয়ে যাবেন আপনারা বিভিন্ন ধরনের। সেটা ফ্যান্সি কবুতর হতে পারে, নর্মাল কবুতর হতে পারে, দেশি কবুতর হতে পারে, সবজি কবুতর হতে পারে, লক্ষা হতে পারে, এবং অনেক ধরনের কবুতর পাবেন। শেষ মাথা থেকে এই যে শুরু হয়েছে জাস্ট কবুতর, বিভিন্ন ধরনের কবুতর দেখতে পাচ্ছি। ক্রেতারাও অনেক, মোটামুটি আমরা এসেছিলাম এখানে মোটামুটি 10টার পরে, এটা মানে আরও সকালে বসে থাকে। এই যে একটা ফ্যান্সি কবুতর, খুবই সুন্দর লাগলো আমার এই কবুতরটা। একটু কাছ থেকে যদি আমরা দেখি, দেখুন এটার লুকটা এতটাই সুন্দর লেগেছে আমার কাছে। যারা কবুতর পালন করেন বা কবুতর শখের বশে পালন করে থাকেন, তারা এখানে এসে আপনার কাছাকাছি যদি এটা হয়ে থাকে, এই পাখির হাটে এসে বিভিন্ন ধরনের কবুতর নিতে পারবেন। গিরিবাজ থেকে শুরু করে, দেশি থেকে শুরু করে সব কিছু মোটামুটি এখানে পেয়ে যাবেন। যদিও অত বড় মনে হয় এই হাটটা, অত বড় বেশি না, বাট তারপরও অনেক ভ্যারাইটিস অফ কবুতর পেয়ে যাবেন এখানে। শুধু কবুতর, বিভিন্ন কবুতর তো পাবেনই, তার সাথে হচ্ছে বাচ্চা কবুতর, রানিং জোড়া পেয়ে যাবেন। আরেকটা জিনিস লক্ষ্য করলাম এখানে এসে, যে কিছু মানুষ আসছে তারা পালন করছে, সেই কবুতরগুলি এখানে সেল করছে। কিছু আছে যারা তারা বিজনেস পারপাসে এসে থাকে, কিছু মানুষ আবার দেখতে আসছে। সো আপনার জন্য সবচেয়ে ভালো হবে কি, আপনারা যদি ইউটিউব দেখে বা বিভিন্ন দোকান যাচাই করে আনেন, তাহলে আপনারা নির্দিষ্ট সুলভ মূল্যে হচ্ছে এখান থেকে কবুতর বা পাখি যে কোনো কিছু কিনে নিতে পারবেন। একটা সুন্দর ফ্যান্সি কবুতর দেখবো, দেখে নিন। কি কেমন লাগলো কবুতরটা? ভালোই লেগেছে, আমার তো মনে হচ্ছিল ও গানের তারে তারে নাচছিল। সো হাট ঘোরার পর আমি যতটুকু বুঝলাম, আপনারা যদি কোনো কবুতর বা পাখি, যেই ধরনের পাখি হোক না কেন, বা হাঁস মুরগি যেটাই কিনতে আসেন না কেন, যদি একটা অভিজ্ঞ মানুষকে নিয়ে আসেন যে দামটা দরদাম করতে পারবে এরকম, আর যদি হচ্ছে ইউটিউব দেখে নেন বা বিভিন্ন দোকান বা মানুষের কাছ থেকে আপনারা জেনে নেন যে অ্যাকচুয়ালি এটার এখনকার বাজার মূল্যটা কত, তাহলে আপনারা ঠকবেন না আশা করি। চলুন এখন একটু হাটটা ঘুরে নিন। সো
এই হাটে আপনারা পাখির খাবার বা আপনাদের মুরগি বা হাঁসের যে খাবারগুলি দরকার হবে খাওয়ানোর জন্য পশুর, সো এগুলি সব কিছু এখানে পেয়ে যাবেন। ওরা এখানে ক্লেম করছিল যে হোলসেলই করে, বাট এলাকার সাথে এলাকার দোকানগুলোর সাথে এখানকার আমার তেমন বেশি ডিফারেন্স লাগেনি, 5 টাকা 10 টাকা ডিফারেন্স লেগেছে। তো বিভিন্ন টাইপের আপনারা মিক্সড ফুড পেয়ে যাবেন এখানে, শুধু যেই ধরনের কাউন, চীনা বা ধান এগুলো আপনারা এখানে কিন্তু পেয়ে যাবেন। তো আমি আপনাদের একটা অ্যাডভাইস করবো এটা, যে আপনারা যদি এখান থেকে নিতে চান সাশ্রয়ী তখনই হবে যখন আপনারা অনেক কোয়ান্টিটিতে এখান থেকে নিতে পারবেন, তো সেটা মাথায় রেখে আসবেন। আচ্ছা, এতক্ষণ যাবত আমার ভিডিওতে শুধু কবুতরই দেখে গিয়েছেন। তো আমি কিন্তু প্রথমেই বলে নিয়েছিলাম, আমি ভিডিওটা শুরু করেছিলাম হাটের শেষ মাথা থেকে। তো যতই আমরা সামনের দিকে এগিয়ে আসবো ততই আমরা ভ্যারাইটিস অফ মুরগি, তারপর হাঁস, অন্যান্য পাখি, খরগোশ এগুলি পেতে থাকবো, অ্যান্ড এগুলি আপনারা সহজেই সামনের দিক থেকে কিনতে পারবেন। এই যে এখানে আপনারা দেশি মুরগি, তারপরে চাইনিজ মুরগিগুলি থাকে যেটা পাকিস্তানি বলে, বা চীনা মুরগি থাকে, এগুলি সব পেয়ে যাবেন। ইভেন এখানে হাঁসও পেয়ে যাবেন। হাঁসও আমি দেখলাম বাম সাইডটার দিকে, প্রাইম ব্যাংকের এই সাইডটার দিকে হচ্ছে সুন্দর অনেক হাঁস বিক্রি করছে, জোড়া 400, 600, 800 বিভিন্ন টাইপের হাঁস, যেমন চীনা হাঁস আছে, দেশি হাঁস আছে, এরকম করে সেল করছে। আমি ড্রেসিং করেন একটা গ্যাস ধরে পারেন নাকি এরকম করে মুড়ির মতো দিলা দেখুন, দেখছেন। এখন দেখলাম এক বিক্রেতা হাঁস বিক্রি করছে এবং তার কাস্টমারকে বুঝাচ্ছে। তো এই যে ঢুকতেই আমাদের বাম পাশে আপনারা হচ্ছে পেয়ে যাবেন এরকম দেশি মুরগি, তারপর হচ্ছে চীনা মুরগি, পাকিস্তানি মুরগি, অ্যান্ড যত রকমের মুরগি আছে মোটামুটি পেয়ে যাবেন এখানে। আর আপনারা যদি দাম জানেন, বারবারই বলছি, দাম যদি জানেন তাহলে কিন্তু ঠকবেন না। আপনারা আপনাদের এত পরিশ্রমের টাকা দিয়ে আপনারা নির্দিষ্ট অ্যান্ড মানে সুলভ মূল্যে হচ্ছে আপনারা এখান থেকে অবশ্যই আপনার কাঙ্ক্ষিত পণ্যটা বা পাখি বা মুরগি বা হাঁসটা কিনে নিতে পারবেন এখান থেকে। এই যে প্রাইম ব্যাংকের এই শাখাটার সামনে থেকেই একদম ব্রিজের সামনে পর্যন্ত হচ্ছে পাখি পেয়ে যাবেন। এখানে ককটেল পাখি পাবেন, লাভবার্ডস পাবেন, আপনারা বিভিন্ন ধরনের পাখি পেয়ে যাবেন। কিন্তু একটা জিনিস আমি লক্ষ্য করলাম যে এই হাটের মধ্যে পাখির যে কালেকশনটা একটু কম তুলনামূলক, বা সংখ্যাগুলো একটু কম। কবুতর অনেক বেশি পাবেন আপনারা এখানে, মুরগিও পাবেন আর হাঁসও পাবেন। এই যে যদি ডিম খেতে হয় পাখি, তাহলে যে কোয়েল পাখি অনেক আছে, যদিও গন্ধ অনেক বেশি, বাট কিনে নিতে পারবেন এখান থেকে। তারপর যদি মুভিং টু দ্যাট, এখানে ফিন্স পাখি আছে, যেটাকে অনেক পাখি আছে, জাবা পাখিও বলে থাকে, মুনিয়া পাখিও আছে এখানে। এখন যে দেখলাম সেটা হচ্ছে ডায়মন্ড পাখি ছিল, যে ডায়মন্ড ঘুঘু আর কি, নট ডায়মন্ড পাখি ছিল। অ্যান্ড মুরগির বাচ্চা, ফার্মের মুরগির বাচ্চাটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন এখানে 10 থেকে 20 টাকা করে এখানে সেল হচ্ছিল। দেন ব্রিজের প্রথম দিক থেকে আপনারা তো পাখি পাবেন। তো আমরা এখন যদি মুভিং করি তাহলে দেখতে পাচ্ছি এরকম টিয়া পাখি, তারপর হচ্ছে বাজরিগার পাখি, বিভিন্ন কালারের পাবেন। রেইনবো এখানে কমই দেখেছি আমি, রেইনবো পাখিটা বা ইংলিশ বাজরিগার এগুলি কমই ছিল, বা যেগুলি হচ্ছে দেশি বাজরিগার ছিল তা অনেক ছিল, বাট আমার দাম অনেক বেশি লেগেছে, টু বি অনেস্ট দাম বেশি লেগেছে। দাম বেশি লাগার কারণ, আমার এলাকায় যদি আমি 300, 400, 500 দিয়ে আমি একটা রানিং পাখি কিনি, বা একজোড়া পাখি 600, 700-র মধ্যে পেয়ে যাই, বা 1000-এর মধ্যে পেয়ে যাই, এখানেও সেম বলছিল তারা। একটা বাচ্চা পাখি একদম 300, 350, 250, অ্যান্ড রানিং পাখি বলছিল যে 1200 জোড়া, 1000 জোড়া, একদম 1 টাকাও কমাবে না। তো আমার কাছে মনে হলো কি ওরা হচ্ছে ঘুঘু পাখির দাম বা বাজরিগার পাখির দাম এটা সিন্ডিকেট করে বিক্রি করছিল ওরা ওইখানে। আর সিন্ডিকেটগুলি যারা আর কি এখানে দোকান নিয়ে, মানে দোকান বলতে বেশি পাখি নিয়ে বসেছিল তারাই করছিল। আর বাদ বাকি যে আমি নিজেই পাখি কিনেছি সেখানে কিন্তু আমার এত দাম লাগেনি, আমি পার পিস 250 বা 300-র মধ্যে পেয়ে গিয়েছিলাম। ওটা হচ্ছে এক লোক নিয়ে এসেছিল এখানে। তো আপনারা একটু দেখে বুঝে কিনবেন। আর ককটেল পাখি তো ছিল, বাচ্চা ছিল, বাট সারপ্রাইজিংলি এই যে বাচ্চা 1 মাস হোক আর 5 দিনের, 10 দিনের, 20 দিনের যাই হোক না কেন, হলুদটা ছিল হচ্ছে 2500 টাকা, আর 200টা ছিল হচ্ছে 2000 টাকা করে, একদম ফিক্সড প্রাইস ছিল।
এখানে আমি খরগোশের কালেকশন খুবই কম দেখেছি, এটাও আপনারা পেয়ে যাবেন। তো মোটামুটি এটাই ছিল আমাদের আজকের ভিডিও। অ্যান্ড আমরা তুলে ধরতে ট্রাই করেছি কি কি পাখি পাবেন, কোন কোন জিনিসগুলো এখানে অ্যাভেলেবেল থাকবে টঙ্গী বাজারে, অ্যান্ড কীরকম দাম থাকবে সেটা একটু আপনাদের একটু টাচ দেওয়ার জন্য, আর কিভাবে আপনারা ওখানে যেতে পারবেন, এটাই ছিল আজকের উদ্দেশ্য আমাদের। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আর দোয়া করবেন এই চ্যানেলটির জন্য। অ্যান্ড সবাইকে অনেক অনেক ধন্যবাদ। থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং দিস ভিডিও।